25-26 কেজি ছোলা বিক্রি করে এক জায়গায় বসে, যেন কোনো কথা না। হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সব? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। দেখেন আমি কোথায় চলে আসছি। আমি চলে আসছি দেখেন যেখানে জনসমাগম আছে, যেখানে ক্রাউড আছে, এখানে আমি আছি। এখানে ক্রাউড আছে, খাবার আছে, আমি চলে আসছি এখানে। এখানে জাস্ট খালি দেখেন ছোলা দিয়ে ডিম দিয়ে প্রসেসিং করে বিক্রি করতেছে 20 টাকা আর 40 টাকা, ডিম দিয়ে 40 টাকা। দেখেন ক্রাউডটা দেখেন। আমি আসছি সন্ধ্যার সময়, এখানে নাকি রাতেবেলা আরও বেশি ক্রাউড হয়। আমি ওনাদের ছোলাটা এবং ডিম দিয়ে কীভাবে হয়, কেন ক্রাউড, কী কারণে ক্রাউড, আমি দেখব, আপনার সাথে শেয়ার করব টেস্টটা। আমাদের সাথেই থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমি ভাইয়ের সাথে একটু কথা বলবো, যদি চান্স পাই একটু ওয়েট করতেছি। আমাদের সাথেই থাকুন, ভিডিওটা এনজয় করুন। এটা আমি তো সরষে তেলটা পাক করি সব, তারপর আদা, জিরা, এলাচি, দারচিনি, জোরটি, ফলে করে আরও অনেক আইটেমের মশলা দিই তো। মানে এটা আপনি বলতেছেন এটা মশলার কারণে এরকম হচ্ছে, এমনি স্পেশালিটি কিছুই নেই? স্পেশাল আছে। স্পেশাল বলতে স্পেশাল আপনার বেরেস্তা দিই, আর অনেক পদের আইটেমের 4 জন লোক লাগে এখানে 4 জন লোক লাগে। বিটা হয় কখন মামা? মানে নাস্তার আইটেম হিসাবে মানুষ এটা ইউজ করে, ঠিক না? এমনি চলে কোনটা বেশি? 20 টাকাটা চলে না 40 টাকাটা বেশি চলে? বঙ্গবন্ধু স্টেডিয়াম ভিআইপি গেট। বঙ্গবন্ধু স্টেডিয়াম ভিআইপি গেট। এখানে আমি দেখলাম যে 78 নম্বর দোকানের সামনে স্যামসাংয়ের দোকান, প্লাস আছে মনে করেন যে শেখ রাসেল রোলার স্কেটিং কমপ্লেক্সের ঠিক অপোজিটে। এটা অনেক ভিড়, আমার সাথে কথা বলা খুব টাফ। দেখেন আশেপাশে হিউজ পরিমাণ মানুষ। 20 টাকার টাইম দিকে বেশি চলে। ডিম মনে করেন যে মোটামুটি আমাদের একটা ডিম দিয়ে হ্যাঁ, ডিম হলো 40 টাকা, নর্মাল হলো 20 টাকা, ঠিক না ভাই? এখন দিয়ে দেবো? জাল দেবো? না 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 না, জাল দরকার নেই। এখানে অনেক দূর লোক আছে, আর এখানে যারা খায় বেশি কাস্টমার আপনার পারমেন্ট বেশি লোকের পরিচিত। আমি 20 টাকার যেটা আছে এটা নিলাম না, আমি 40 টাকার নিই। 40 টাকা বলতে কি, ছোলার সাথে ডিম দিবে। দেখেন ভিতরে ডিম, একটা ডিম ফুল ডিম দেয়, একটা ফুল ডিম সিদ্ধ ডিম। ওইটা মনে করেন যে ডিমটা কিন্তু ভাজা আর কি, মানে ডিমটা সিদ্ধ করে ভাজছে। আর হলো ছোলা, সাথে মধ্যে পেঁয়াজ বেরেস্তা, এই যে কাঁচা পেঁয়াজ, শসা, এগুলো আছে। ছোলার সাথে অন্য অন্য জিনিস মামা আগে মিক্স করে রান্না করছে। জিনিসটা গরম। ওনার 25 থেকে 26 কেজি ছোলা যায়, এটা তো অনেক কিছু। আমি টেস্ট করে দেখি, বিসমিল্লাহ। উনি যে পেঁয়াজ বেরেস্তাটা ইউজ করে না, এটা খুবই মুচমুচে। মনে হচ্ছে এখনই উঠাই না, মনে করেন দিচ্ছে। এটা বেশ ভালো একটা কামড় পড়তেছে, পেঁয়াজ বেরেস্তার কামড়ে কিন্তু এটা বেশ ভালো টেস্ট আসে। আমি একটু টেস্ট করে দেখি। তার জন্য একটা টুলের টক ইউজ করে, যার জন্য কম্বিনেশনটা বেশ ভালো হয়েছে। তো আমি এখন একটু ডিম নিই। হ্যাঁ, ডিম আমার 4-5 টুকরা করে দিছে। ডিম, ছোলা, ডিমটার টেস্ট খুব একটা ভেরি করে নাই। টেস্টটা বেসিক্যালি ছোলার ভিতরেই। ডিমটা যে টেস্টটা খুব একটা ভেরি করাইছে বা খুব একটা চেঞ্জ করছে তা না। ডিম ভালো, কোনো সমস্যা নেই, কিন্তু 20 টাকাটা বেস্ট। ডিম খেলে কি খেতে পারেন, হেলদি আইটেম, কিন্তু 20 টাকার ওকে আমার ধারণা। আপনারা যদি এখানে আসতে চান, দেখেন আমি ঠিকানাটা আবার একটু বলে দিচ্ছি। বঙ্গবন্ধু স্টেডিয়াম, শেখ রাসেল রোলার স্কেটিং কমপ্লেক্সের ঠিক অপোজিটে, ঠিক আছে? স্যামসাং একটা শোরুম আছে 78 নম্বর দোকানের সামনে। আমার এখানে অনেক দিন ধরে ব্যবসা করে। 25-26 কেজি ছোলা বিক্রি করে এক জায়গায় বসে, যেন কোনো কথা না। অবশ্যই এটা টেস্টটা আপনাদের শেয়ার করলাম। এখন কোশ্চেন হলো, শুধু এটা খেয়ে দেখে আসবেন না, যদি দেখে আসেন 100% এটা মাস্ট চাই। আসবেন, আমাদেরকে জানাবেন কেমন লাগলো। আমি মাহমুদুল আসলাম, আজকের জন্য বঙ্গবন্ধু স্টেশন থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।